হাই বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, যাতে তোমাদেরকে এরকম ধরনের নতুন নতুন বিভিন্ন ধরনের আনবক্সিং থেকে টেকনিক্যাল রিলেটেড সমস্ত ইনফরমেশন সবার আগে পৌঁছে যেতে পারি তোমাদের কাছে। তো আজ আমি একটি বোট রকার 255 ব্লুটুথ হেডফোনের আনবক্সিং করব। এই প্রোডাক্টটা অনেকটাই পুরনো, অনেক দিন আগে রিলিজ হয়ে গেছে, বাট এখনও এটা ট্রেন্ডিংয়ে আছে। তো এটা আজকে দেখবো এটার সাউন্ড কোয়ালিটি, লুক, টোটালটা। তো অনেক তো বিগ বিলিয়ন ডে এলো গেল, তো তোমরা কি এই বিগ বিলিয়ন ডেতে কিনেছো, টেকনিক্যাল রিলেটেড কী পার্টস বা গ্যাজেট, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। কারণ আমি তোমাদেরকে অনেক ধরনের নতুন নতুন যে সমস্ত ফোনগুলোর অফার ছিল প্রত্যেকটা ইনফরমেশন দিয়েছি। তো তোমরা অনেকেই দেখেছো সেই ভিডিওগুলো। তো তোমরা যদি কেউ সেখান থেকে কিছু পারচেস করে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা যদি ফ্লিপকার্ট দেখি, রেটিং আছে 4.2 আর অ্যামাজনেও প্রায় 4.3 4.4 এর কাছাকাছি। তো এতটা যেহেতু রেটিং রয়েছে তো অবশ্যই প্রোডাক্টটা ভালো। তো নমস্কার, আমি দীপ আর তোমরা দেখছো ইওর দীপ টেক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার নেক্সট আরেকটা ভিডিও করতে অনেকটা বেশি মোটিভেট হই। আশা করি তোমরা ভিডিওটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন সাথে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করে, যাতে এই ধরনের সমস্ত ভিডিও সবার আগে পৌঁছায় তোমাদের কাছে। তো আনবক্স করার আগে দেখে নিই যে বক্সের গায়ে কী স্পেসিফিকেশনটা লেখা আছে। তো প্রথমে যেটা লেখা রয়েছে সেটি সিভি নয়েজ ক্যালসিনেশন, অ্যান্ড নেক্সট রয়েছে অডিও টেকনোলজি, অ্যান্ড নেক্সট যেটা রয়েছে আমরা দুটো ফোনে একসাথে এটা কানেক্ট করতে পারবো। তো সেই ক্ষেত্রে কোনো একটা ফোনে পজ করে আরেকটা ফোন থেকে আমরা মিউজিক প্লে করতে পারবো। অ্যান্ড তার সাথে রয়েছে 2mm ডাইভার, মানে দুটো স্পিকারে 2mm ডাইভার ইনস্টল করা রয়েছে। ও তার সাথে রয়েছে ম্যাগনেট, মানে দুটো হেডফোনকে যদি আমরা গান না শুনি, হেডফোনটা খুলে রাখি, তো অটোমেটিক ওটা ম্যাগনেটের সাহায্যে দুটো হেডফোন দুটোর সাথে মানে এক জায়গায় থেকে যাবে। আর এখানে লেখা রয়েছে ব্যাটারি ব্যাকআপ, মানে এখানে আমরা 6 ঘন্টা অবধি গান শুনতে পারবো একটানা। তো এবার বক্সটা ওপেন করা যাক। তো বক্সটা ওপেন করলে প্রথমে পেয়ে যাচ্ছি হেডফোনটা। তো এখানে একটা প্যাকেট পেয়ে যাচ্ছি। তো এর মধ্যে কিছু রয়েছে, আই থিঙ্ক চার্জারের কেবিল আরও কিছু রয়েছে। তো দেখছি আগে। তো সবার প্রথমে দেখে নিই হেডফোনটা। তো এটা দেখার আগে দেখে নিই এটার ভিতরে কী আছে। তো এটা ওপেন করলে আমরা প্রথমে পেয়ে যাব একটা চার্জিংয়ের জন্য একটা কেবিল, ছোট্ট একটা কেবিল, ভালো। আর তার সাথে কিছু রাবার রয়েছে, মানে হেডফোনের মাথায় যেটা লাগানো থাকে ছোট বড়, আমাদের কানের মাপ অনুযায়ী আমরা এটা ইউজ করতে পারি। এখানে রয়েছে টোটাল 6টা, এখানে 4টে রয়েছে, এখানে 2টো রয়েছে আর একটা লাগানো রয়েছে অলরেডি। তো 6টা রয়েছে টোটাল। আর রয়েছে এখানে বোটের ক্যাটালগ, এদের কী প্রোডাক্ট আছে টোটালটা। এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, তাদের সমস্ত ছবি দেওয়া রয়েছে। আর রয়েছে ইউজার ম্যানুয়াল, এটা কী করে কানেক্ট করতে হবে, কী করে এটা পেয়ার করতে হবে টোটালটা। তো প্রয়োজন হলে অবশ্যই এটা পড়ে দেখবে। আর তার সাথে রয়েছে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের এটার ওয়ারেন্টি রয়েছে। সবার প্রথমে দেখে নেবো এটার বিল্ড কোয়ালিটি। তো এটার যেটা ওয়্যারটা রয়েছে এটা প্লাস্টিকেরই, এটা খুবই সুন্দর রাবার টাইপের প্লাস্টিক, ফ্লেক্সিবল। দেখতে পাচ্ছি খুবই একটা ফ্লেক্সিবল রাবার, অ্যান্ড এই পার্টটাও প্লাস্টিকের, খুবই ফ্লেক্সিবল, খুবই হালকা, গলায় থাকলেও খুব একটা ফিল করতে পারবে না, খুবই হালকা যেহেতু। আর ম্যাগনেটের জন্য এটা গলায় খুব সুন্দর সেট হয়ে যাবে। তো এবার দেখে নেবো এটাতে কী ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এখানে যে ব্যাটারি ইউজ করা হয়েছে, এখানে 110 mAh একটা ব্যাটারি। তো এটা চার্জ হতে টাইম লাগবে 1.5 ঘন্টা, এটা প্লেব্যাক টাইম হচ্ছে 6 ঘন্টা, আর এটা স্ট্যান্ড বাই থাকবে 25 আওয়ার্স, মানে এটা কানেক্ট করে তোমরা ফোনে টুকটাক কথা বলতে পারো। তো সেইভাবে ইউজ করলে এটা 25 ঘন্টা অবধি দেবে। এটাতে যে কানেক্টিভিটির জন্য যে ব্লুটুথ ইউজ করা হয়েছে, এখানে ব্লুটুথের ভার্সন হলো 4.1। তো এটার সাইডে রয়েছে ভলিউম আপ অ্যান্ড ডাউন, আর মিডলে রয়েছে পাওয়ার অন অফ। আর তার সাইডে রয়েছে এখানে চার্জিংয়ের জন্য ছোট্ট একটা পোর্ট, যেটাতে আমরা যেই তারটা আমাদের যেটা দিয়েছে এটা এখানে কানেক্ট করে চার্জ করার জন্য। তো এই সিম্পল একটা ব্যাপার রয়েছে। তো বিল্ড কোয়ালিটির দিক থেকে এটা একদম ঠিকঠাক একটা প্রোডাক্ট, খুবই একটা ভালো। তো এবার দেখে নেবো এটা সাউন্ড কোয়ালিটি। তো সাউন্ড কোয়ালিটি চেক করার আগে দেখে নিই এটা কী করে কানেক্ট করতে হয়। তো এটা কানেক্ট করার জন্য আমাদের কী করতে হবে, মিডলে যে একটা সুইচ রয়েছে পাওয়ার, তো এটাকে আমাদের কিছুক্ষণের জন্য চেপে ধরে রাখতে হবে। তো চেপে ধরে রাখার পর এখানে একটা ব্লু কালারের লাইট ব্লিঙ্ক করতে থাকবে, তার মানে এটাকে এটা অ্যাক্টিভ হয়ে গেল।
দেন ব্লুটুথটা ওপেন করে নিউ ডিভাইসে গিয়ে কানেক্ট করে নিতে হবে। ব্লুটুথ রকার্স বলে একটা আসবে, ওটা কানেক্ট করে নিতে হবে। তো কানেক্ট করার পর দেখতে পারবে এখানে একটা কথা বলবে। তো বেসিক্যালি কিন্তু যত হেডফোন শুনেছি বেশিরভাগ মেয়েরাই বলে যে এগুলো ব্লুটুথ ডিভাইস ইজ কানেক্টেড। তো এখানে একটা ভদ্রলোকের কথা আমরা শুনতে পারবো। তো যাই হোক, তো এবার দেখে নিন এটার সাউন্ড কোয়ালিটি। তো সাউন্ড কোয়ালিটি, তো আমি শুনে যেটা মনে হলো এটার সাউন্ড কোয়ালিটি দাম অনুযায়ী সত্যি ভালো। এটার দাম 999 টাকা, মানে 1000 টাকার ভিতরে। তো এটার আমার যদি বেসের দিক থেকে যদি আমি রেটিং করি 5-এ, আমি বেসে এটা 5-এ 4.5 দিতে পারি। কারণ একটু যেটা মনে হলো বেসের যে পাওয়ারটা একটু চাপা টাইপের, আর একটু সারাউন্ড টাইপের হলে একটু বেশি মজা লাগতো। আর এটার অডিও কোয়ালিটি ঠিকঠাক একদম ভালো, 5-এ 5। আর এটা একদম এয়ারটাইট হওয়ার জন্য আমি যখন এটা কানে লাগিয়ে নিচ্ছি বাইরে থেকে কোনো আওয়াজ তো একদম নয়েজ কিচ্ছু ঢুকছে না কানে, তো সেই ক্ষেত্রে ঠিকঠাক। আর একটা জিনিস আমি এটা কানে লাগিয়ে দেখে নিই যে এটা পড়ে যায় কি না হেললে পরে, তো একদম ফিটিং হয়ে যায়। তো এটা যতই দৌড়াও পড়ে যাবে না। তো বেসিক্যালি এটা একটা স্পোর্ট বেসিসে তৈরি, মানে তুমি জিমিং করছো বা দৌড়াদৌড়ি করছো সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারো। এছাড়াও গান শোনার জন্য ইউজ করতে পারো। প্লাস প্রুফ রয়েছে, জলে তাই বলে চুবিয়ে দিলে নষ্ট হয়ে যাবে, কিন্তু তোমরা যদি দৌড়াদৌড়ির ক্ষেত্রে যদি সোয়েট হয় তো সেইটুকুনি ঘামে কিচ্ছু হবে না। তো সেই প্রুফটা এখানে রয়েছে। তো এবার যেহেতু আমি নিজে শুনলাম সাউন্ডটা, এবার আমি তোমাদেরকে শোনানোর চেষ্টা করবো আমার মাইকটাকে কানেক্ট করে সামনে নিয়ে। তো আমি আস্তে আস্তে সাউন্ডটাকে ফুল করবো, তোমরা শুনতে পারবে এটার সাউন্ডটা আর বেসটা। তো অবশ্যই শোনার আগে হেডফোনটা কিন্তু কানেক্ট করে নেবে, নাহলে কিন্তু ওটার বেস আর সাউন্ডটা ঠিকমতো বুঝতে পারবে না। তোমার মাইকটা এটার সামনেটা রেখে মিউজিকটা প্লে করে দেখা যাক। তোমরা শুনতেই পারলে এটার সাউন্ড কোয়ালিটিটা কতটা লাউড। তো আমি বলবো যে এটা তোমরা যদি মনে করো গান শোনার জন্য কিনবে তো কিনতে পারো। তো আর এটা কিন্তু গেমিংয়ের জন্য ঠিকঠাক কাজ করে। গেমিংয়ের ক্ষেত্রে যদি পাবজি, আমরা যেহেতু সবাই খেলি পাবজি বা ফ্রি ফায়ার, তো একদম ঠিকঠাক টাইমিংয়ে যদি আমরা যদি কোনো ফায়ার করি একদম ঠিকঠাক টাইমিংয়ে আওয়াজটা এখানে আমরা শুনতে পারি। তো গেমিংয়ের জন্য ঠিকঠাক। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, অলরেডি বোটের আমি 2টো সাউন্ড বারের রিভিউ করে রেখেছি, আনবক্সিং অ্যান্ড ফার্স্ট লুক অ্যান্ড সাউন্ড কোয়ালিটি। তো অবশ্যই তোমরা ওটা চেক করে দেখে নেবে যদি তোমাদের প্রয়োজন হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। থ্যাংক ইউ।